ঠিক আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি ঢাকা কেরানীগঞ্জ ধর্মসুরে। তো এখানে একজন ব্যাংকার, যে আপনারা দেখতে পাচ্ছেন, উনি ব্যাংকে জব করেন, পাশাপাশি ওনার গ্রামের বাড়িতে উনি দেখেন যে উন্নত জাতের একটা বিশাল ছাগলের খামার করেছেন। ওনার আসলে এটা থেকে ইনকাম করার ওই ধরনের চিন্তা ভাবনা নয়, উনি হচ্ছে জাস্ট এটা শখে বশত করা, এবং ছোট সময় থেকে ওনার একটা শখ। উনি সেই 2001 সাল থেকে নিয়ে খামারটা পরিচালনা করতেছেন। তো দেখতে পাচ্ছেন খুব ভালো আছেন, এবং উনি একটা মেসেজ দিতে চাচ্ছেন যে যারা আসলে বেকার আছে বা পড়াশোনা করে তারাও খামার করতে পারে। এটা করতে তেমন সময়েরও প্রয়োজন হয় না বা আহামরি অর্থেরও প্রয়োজন হয় না, শুধু সদিচ্ছা এবং পরিশ্রম করার ইচ্ছা থাকলে যে কেউ বেশ কিছু টাকা ইনকাম করতে পারবে। তো ওনার সাথে কথা বলে আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো। পাশাপাশি যদি এরকম খামার থেকে কেউ ছাগল নিতে চান, বাচ্চা বা বড় ছাগল উনি বিক্রিও করেন, তো চলুন ওনার সাথে কথা বলে এগুলো দরদাম সহ বিস্তারিত জানান। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনার পরিচয়টা যদি একটু। জি, আমি ওয়াসিম উদ্দিন, আমি এই দোয়া এগ্রো ফার্মের মালিক। আমি পেশায় একজন ব্যাংকার। তো এই যে ভাই ব্যাংকে জব করতেছেন, ভালো তো আছেন মোটামুটি, যারা ব্যাংকে আছে যতটুকু জানি সবাই ভালো আছে। তো পাশাপাশি যে ছাগলে খামার করবেন, এটা কিভাবে উদ্বুদ্ধ হলেন? এটা আসলে আমার শখ থেকে আসা। আমি শখ থেকে আসার পরে যখন দেখলাম যে এটা পালন করে আসলে অনেক মানে মনটাও ভালো থাকে এবং খুব ভালো টাকা আর্ন করা সম্ভব। এবং এজ এ ব্যাংকার হিসাবে অনেক লোক আমার কাছে আসে, অনেকেই আমাকে চেনে, আমার এখান থেকে যারা নেয় তারা সবাই আমার পরিচিত, এবং একটা ভালো জিনিস পায়। কারণ একটা জিনিস কি, মানে যারা বিজনেসের উদ্দেশ্যে মানে ফার্মিং করে তারা কিন্তু আসলে লাভ লসের হিসাব করে, আমি কিন্তু লাভ লসের হিসাব করি না। কারণ আমার শখ থেকে এই খামারটা করলাম এবং আমার তো সবই আছে। এখন আমি পালন করি, এখান থেকে যারা নিয়ে যাবে, নিয়ে গিয়ে একটা ভালো জিনিস পাবে, এটাই আমার সার্থকতা, এর বেশি কিছু নেই। মানে আপনার কোনো বিজনেস উদ্দেশ্য না, যার শখ থেকে আপনার ভালো লাগে সেখান থেকেই করা। তো এই যে করতেছেন, আমরা তো জানি যে উন্নত জাতের ছাগলগুলো পালন করতে গেলে এগুলোর অনেক লালন পালন সম্পর্কে অনেক জ্ঞান থাকতে হয়, বা এগুলোকে অনেক শ্রম দিতে হয়। খরচ হলে অন্য বিষয়। আপনার কি আসলে এগুলো করতে পারতেছেন কেন, বা আপনার অভিজ্ঞতা কেমন? আমার অভিজ্ঞতা তো আমি 2001 থেকে এটা করি। 2001 থেকে আমি ছাগল পালন করি। আর যখন আমি এইচএসসি কমপ্লিট করি তখন আপনার সাভার ক্যান্টনমেন্ট থেকে মানে এগুলা রক্ষণাবেক্ষণ সম্পর্কে একটা ছোটখাটো ডিপ্লোমার মতো করেছিলাম, জাস্ট আইডিয়া নিয়েছিলাম। মানে আগে থেকে কি আপনার চিন্তা ছিল যে আপনি ছাগলের খামার দিবেন বা গরুর খামার দিবেন এরকম? আমার চিন্তা ছিল যে আমি শখবশত এটা দেব, শখবশত দেব। তখনই আপনি প্রশিক্ষণটা নিয়ে নিয়েছেন? জি, কারণ একটা ডাক্তার যদি আপনি রেখে দেন প্রতি মাসে তাকে মিনিমাম 30-40 হাজার টাকা দিতে হয়। আচ্ছা আচ্ছা। আমি অফিস শেষ করে কিন্তু এভরিডে আমার এই ফার্মে আসি। প্রতিদিন চলে আসেন? প্রত্যেকদিন আমি চলে আসি আমার অফিস বানাতে। তো এই যে করতেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো, এটা অনেক লাভজনক বিজনেস, এটা অনেক লাভজনক। যদি একটু বলতেন, বুঝিয়ে বলতেন, আসলে অনেকে করতে চায়, তাদেরকে যদি একটু। আমি বলি, যারা মনে করেন যারা স্টুডেন্ট আছে, হ্যাঁ, বা যারা বেকার আছে, তারা তো শিক্ষিত, অনেক ম্যাক্সিমামই তো শিক্ষিত, তারা মনে করেন যদি টিউশনিও করে, হ্যাঁ, টিউশনির পাশাপাশি যদি তারা 2-1টা ছাগল লালন পালন করে, মনে করেন 1 বছরে যদি একটা ছাগল লালন পালন করে, ও মিনিমাম 2টা বাচ্চা পাবে। 2টা বাচ্চা পাবে, 2টা ছাগল লালন পালন করতে কিন্তু তার এমন কোনো কিছু মানে প্রশিক্ষণের দরকার হবে না। এবং তখন সে কিন্তু 2টা বাচ্চা, একটা বাচ্চা কিন্তু নিম্নে 30-35 হাজার টাকা করে সেল হয়, অরিজিনাল গুলা। আচ্ছা আচ্ছা, তোতাপুরি গুলা। তো পাশাপাশি তার মনে করেন প্রতি বছর তার একটা বাড়তি ইনকাম চলে আসলো। আচ্ছা। এবং এটা যখন সে আস্তে আস্তে বাণিজ্যিক আকারে বড় করবে, তখন দেখবেন যে সে আসলে অনেক লাভজনক পর্যায়ে চলে গেছে। আচ্ছা, এই যে খাবার খরচ, ট্রিটমেন্ট, এগুলো যদি একটু বলতেন কেমন? খাবার খরচ, খাবার ছাগলের কিন্তু তেমন লাগে না। মনে করেন আপনি যে সবুজ ঘাস থাকে, ওকে 2 বেলা সামান্য মনে করেন বুটের ভুসি, গমের ভুসি মিক্স করে ভাতের মারের সাথে দিয়ে দিলে তেমন কোনো খরচ হয় না। শুধু সাপ্লিমেন্ট কিছু দিতে হয়, যেমন আমাদের মানুষেরও তো মনে করেন মাল্টিভিটামিন লাগে। এখন এদেরকেও যদি আপনি প্রতি সপ্তাহে একটা মাল্টিভিটামিন দেন, একটা মাল্টিভিটামিন কিনতে গেলে খুব বেশি হলে 200 টাকা লাগে। এই 200 টাকা দিয়ে আপনি 20টা ছাগল পালতে পারবেন। আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো পালন করতে পারলে লাভ আছে? লাভ আছে। এবং অনেকে বলে না উন্নত জাতের ছাগল লাভজনক না, এটা আসলে ভুল কথা। ঠিক মতো যদি আপনি যত্ন নেন, মনে করেন আপনি ছাগল কিনছেন কিন্তু আপনি আপনার যে
রক্ষণাবেক্ষণ করে ওই লোকের কাছে দিয়ে আপনি চলে গেছেন, ওই বেচারা তো খাওয়া দাওয়া করবে ঠিকই, কিন্তু সে কিন্তু শারীরিক দিকটা সে বুঝতে পারবে না। আপনি যখন আসবেন তখন কিন্তু আপনার ভেতরে একটা টেনশন থাকবে, আমার এই জিনিসটাকে বাঁচায় রাখতে হবে, এই জিনিসটাকে আরো ডেভেলপ করতে হবে, তখনই দেখবেন যে জিনিসটা উন্নতি আসতেছে। না, খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, খুব ভালো লাগলো আপনার এই কথাগুলো, যে আসলে নিজের জিনিসটা নিজের একটা অন্যরকম একটা টান থাকে, হ্যাঁ একটা ফিলিংস থাকে, আমার জিনিসটা আমার বাঁচায় রাখতে হবে, এটা আমার ভবিষ্যৎ বা এটাই আমার ইনকাম। আচ্ছা আচ্ছা। তো অনেক সময় তো দেখা যাচ্ছে যেরকম বড় খামার থেকে বাচ্চা বড় হলে বিক্রি করে বা বাচ্চা বিক্রি করে, তো আপনার এখান থেকে এমন কিছু আছে কিনা যে আমার এখান থেকে আমি বড়ও বিক্রি করি, বাচ্চাও বিক্রি করি, হ্যাঁ আমি আবার কিনে নিয়ে আসি। এবং সবচেয়ে বড় কথা, আমি যখন কিনে নিয়ে আসি আমার যে আপনি ফার্মটা দেখতেছেন, এমন আমার আরো 2টা ফার্ম আছে যেটাকে কোয়ারেন্টাইন সেন্টার রাখি। আচ্ছা আচ্ছা। ওখানে 2 মাস 3 মাস থাকার পরে ফিট হওয়ার পরে আমি এখানে নিয়ে আসি। আচ্ছা আচ্ছা। যখন আপনার এখান থেকে কেউ চাইলে ছাগল নিতেও পারবে? হ্যাঁ নিতেও পারবে, বাচ্চাও নিতে পারবে। তো ভাই মাশাআল্লাহ একটা বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হচ্ছে আপনার মেওয়াতি তোতা, এবং মেওয়াতি তোতা, আর এটাও বাচ্চাটাও মেওয়াতি তোতা, 1 মাস 15 দিন বয়স। এটা কি বাচ্চা? এটাও পাঠা না পাঠি বাচ্চা? এটা পাঠা বাচ্চা। এটা পাঠা বাচ্চা, এই যে এটা হচ্ছে তার বাবা। আচ্ছা আচ্ছা। এই বড়টা হচ্ছে তার বাবা। যদি কোনো মানুষ এটা সহ বাচ্চা সহ মা নিতে চায়, আমি অনলি 40,000 টাকা দিয়ে দেবো। 40,000 টাকা? শুধু 40,000। এখানে তোতাপুরি কিন্তু 40,000 টাকা ছিল। আচ্ছা আচ্ছা। আমি বাচ্চা সহ 40,000 টাকা দিয়ে দেবো। এটা 1 মাস 15 দিনের বাচ্চার গ্রোথ হবে বাবার মতো। আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটাও তোতাপুরি। এটা তোতাপুরি। যদি কোনো মানুষ এটা কিনতে চায় তাহলে এটা 40,000 টাকা নিতে পারবে। 40,000 অরিজিনাল তোতাপুরি? অরিজিনাল তোতাপুরি ছাগল। কয় দাঁতের এটা? এটা 2 দাঁতের। 2 দাঁত পরে আবার মনে হয় 1 দাঁত ভাঙছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি ভাঙছে। এটা কি এখন গাব আছে নাকি না? এটা কয়েকদিন আগে তোলা হয়েছিল আমার পাঠা দিয়ে, এখন বাকিটা শিওর না। আচ্ছা, হতেও পারে, কারণ ছাগল কিন্তু শিওর দেওয়া যায় না অনেক। জি জি ভাই আমরা আরেকটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর ছাগল। জি। এটা কি জাতের? এটা অরিজিনাল তোতাপুরি। অরিজিনাল তোতাপুরি। জি। এটা কয় দাঁতের? এটা 4 দাঁতের। 4 দাঁতের। জি। আচ্ছা, এটা কি এখন গাব আছে? এটা গাব হওয়ার সম্ভাবনা আছে। এটা 2 মাস প্লাস। 2 মাস প্লাস। জি। আপনার এখানে পাঠা ছাড়া আছে? জি জি, আমার এখানে পাঠা ছাড়া থাকে, যে কোনো সময় ব্রিড করে দেয়। 2 মাস প্লাস এর তো মোটামুটি একটা শিওর হয়ে যায়। মোটামুটি শিওর দেয়া যায়। তারপরে আমি ভাই বলি না যে কনফার্ম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে এতে হয় কি সম্পর্ক নষ্ট হয়, আসলে কনফার্ম বলা যায় না। জি। তখন আবার বলে দিলে না হলে এটা নিয়ে আবার অনেক কথা। জি জি জি। তো এটার দাম চাবেন কত টাকা? এটা যদি কেউ কোনো ভাই নাই তাহলে এটা আমি 55,000 টাকা হলে ছেড়ে দেব। 55,000 হলে ছেড়ে দিবেন। আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা অরিজিনাল তোতাপুরি। এটা কয় দাঁতের? এটাও 4 দাঁতের। 4 দাঁতের। এটা কি এখন গাব আছে? এটা গাব আছে এটা। আচ্ছা, এটা কি শিওর? এটা শিওর বলতে আমি তো জানি শিওর, কিন্তু এটা গ্যারান্টি দেব না, কিন্তু যে নেবে সে ঠকবে না আশা করি। কত মাসে? এটা 2 মাস প্লাস। 2 মাস প্লাস। জি। আচ্ছা আচ্ছা। কয়টা করে বাচ্চা দেয়? এটা 2টা করে বাচ্চা দেয়। 2টা করে বাচ্চা দেয়। তো এটার দাম চাবেন কত টাকা? এটা আমি 50,000 টাকা হলে ছেড়ে দেব। 50,000 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, ঠিক আছে। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা 5 মাসের বাচ্চা। এটা হচ্ছে মেওয়াতি তোতা বাচ্চা, পাঠি বাচ্চা। পাঠি বাচ্চা। এর মা অরিজিনাল তোতা আমার এখানে আছে, সেম কালারের। যদি কেউ এটা নেয়, এটা আমি 25,000 টাকা রাখতে পারবো। এর বাবাটাও কিন্তু এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বড় পাঠাটা এটা 25,000 টাকা হলে দিয়ে দেব চাওয়া। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটাও তোতাপুরি। এটা 2 দাঁতের বাচ্চা। যদি কোনো মানুষ এটা পছন্দ করে বা কোনো দর্শক এটা নিতে চায় তাহলে এটাও 40,000 টাকা দিয়ে দেবো। আলোচনা করা যাবে। মেওয়াতি তোতাগুলো তো অরিজিনাল তোতাই নাকি? অরিজিনাল তোতাই। আসলে ইন্ডিয়াতে সবাইকে মেওয়াত বলে। হ্যাঁ, ওই একটা জায়গা আছে মেওয়াত, ওখানে সবাই মেওয়াতি বলে। আচ্ছা আচ্ছা, ওই জায়গার নাম অনুসারে হ্যাঁ মেওয়াতি বলে। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি মেওয়াতি তোতা? না না, এটা ভাই তোতা। এটা তোতা দেখেন মুখের মানে নিচে থেকে বাটি বের হয়ে আসছে। এটা হচ্ছে বাঘা তোতা। এটা বাঘা তোতা। বাঘা তোতার প্রাইস অনেক বেশি, কিন্তু আমি সবসময় রিজনেবল প্রাইসে সেল করতে আগ্রহী, কারণ আমি চাই সবাই পশুপালন করুক, উন্নতি করুক। এটা আমি 40,000 টাকা হলে ছেড়ে দেবো। 40,000? এখন গাব আছে? গাভিন হওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ এটা আমি সপ্তাহখানেক আগে তোলা হয়েছিল। আচ্ছা আচ্ছা। এটা একটা বিশাল আকৃতির তোতাপুরি ছাগল। এটা দেখেন নিচের যে মাড়িগুলা কতগুলা বের হয়ে আছে। আচ্ছা আচ্ছা। যদি কোনো মানে ক্রেতা এটা কিনতে চায়, এটাও আমি আপনার 45,000 টাকায় ছেড়ে দেবো। 45,000 হলে এটা নিয়ে? এরা সবসময় 2টা করে বাচ্চা দেয়। 2টা করে বাচ্চা দেয়? এবং আমার এখানেও 2টা বাচ্চা দিয়েছিলাম, এরা সেল করে দিয়েছে। এটা কি এখন গাব আছে? এটা তোলা হয়েছে। এটাও মনে করেন 10-15 দিন, শিওর না। আচ্ছা।